नमस्कार बंधुरा पी स्टाडी यूट्यूब चैनल अपन सकल के स्वागत अपना जानें एडुकेशनल चैने अपन विभिन्न धरण इनफर्मेटिव चाकर एवं जे समस्त इनफरमेशन अपन परीक्षा आसते परे सब विषय समस्त धरण अपडेट अपन साथेर करी। तो आज के भिडियोते अपन साथेर करब यूनाइटेड नेशंस अर्थात जतिसंघ तरफे जतिसंघर नाम अपनारा अने शुने अथवा जदि ना जेने थकें तो आज के जतिसंघ अर्थात यूनाइटेड नेशंस सम्पर्के जाना अजाना खुटिनाटी एवरीथिंग अपने साथ भिडियोते शेयर करते चले। तो सेगल जानारा अवश्य भिडियो के शेष अब्दि देखी सकल के रिक्वेस्ट करब अपना जो चैने नतून हो चैनल के अवश्य सबसक्राइब कर भिडियो के अवश्य बंधुदर साथ शेयर करबेंधरण सबकटा भिडियो लेटेस्ट आपडेट पवर पीडिएफ फाइलगुलि पवार डिस्क्रिप्शन बक्स के टेलिग्राम चैने अवश्य जॉइन करबें। तो चलो विस्तारित भाव देखे ना जा प्रथम आसा जा यूनाइटेड नेशन की प्रथम विश्वजुद्धर पर सारा विश्व शांति और निरापत्ता प्रतिष्ठार पर 1920 साले प्रतिष्ठित है द लीग अफ नेशंस बा जातिपुंज। किंतु विश्वर बृहत् शक्तिधर देशगुलो साम्राज्यवादी मनोभावर कारण 1939 साले शुरू है द्वितीय विश्वयुद्ध। द्वितीय विश्वयुद्धर भयावहता देखे विश्ववासी भीत सन्तुष्ट हो पड़ें एवं चिंता करें एभवे जदि एकर पर एक विश्वयुद्ध संगठित है तब को विश्ववासी जो शांति निरापत्ता अर्थनैतिक और सामाजिक निरापत्ता अर्जन करा सम्भव नय। तक तीन देशर सरकार प्रधान जरा हलन मार्किन प्रेसिडेंट फ्रांकलिन डिलानो रूजवेल्ट सोवियत प्रेसिडेंट जोसेफ स्टेलिन एवं ब्रिटेनर प्रधानमंत्री विन्स्टन चार्चिल एक आंतर्जातिक संस्था गढ़े तोलार जो उद्योग ग्रहण करें। 24 अक्टोबर 1945 साले जतिसंघ नामक एक आंतर्जातिक संस्था गढ़े तोलें। जतिसंघ विश्वर जतिसमूह एक संगठन जार लक्ष्य हल आंतर्जातिक अंगने आईन निरापत्ता अर्थनैतिक उन्नयन सामाजिक अग्रगति और मानवाधिकार विषय पारस्परिक सहयोगित परिवेश सृष्टि 51 राष्ट्रकर्तृक सनद स्वाक्षर मध्य दिए 1945 साले 24 अक्टोबर जतिसंघ राष्ट्रसंघ प्रतिष्ठित है। ये 1919 साले प्रतिष्ठित लीग अफ नेशंसर स्थलाभिषिक्त है। जतिसंघ शब्दी प्रवर्तक हलन तत्कालीन मार्किन राष्ट्रपति फ्रांकलिन रूजवेल्ट। जतिसंघ एक राजनैतिक संगठन एर व्यापक कर्म प्रक्रिया मूलत राजनीतिर वृत्ते प्रस्फुटित है। एबार देखा जाक जातिसंघ गठने प्रेक्षापट की। प्रथम विश्वयुद्धर पर विश्व नेतारा युद्ध बंद एवं शांति और निरापत्ता निश्चित करार जन्नो लीग अफ नेशंस गठन करें। संघर्ष उत्तेजना रोधे संस्थाटी कार्यकर भूमिका पालने व्यर्थ है। 1939 साले शुरू है द्वितीय विश्वयुद्ध। यह युद्ध ध्वंसात्मक तांडवलीला और सृष्ट मानवतार विपर्यय विश्व नेतृत्व शांति और निरापत्ता व्यवस्था निश्चित करार लक्ष्य पदक्षेप ग्रहणे अनुप्राणित कर। द्वितीय विश्वयुद्धर शेषे विजयी मित्रशक्ति परवर्तीकाले जाते युद्ध और संघात प्रतिरोध करा जाए এই উদ্দেশ্যে জাতিসংঘ প্রতিষ্ঠা করতে উদ্যোগী হয়। একটি কার্যকরী আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলার প্রচেষ্টায় নানা ধরনের পদক্ষেপ গৃহীত হয় এবং লীগ অফ নেশনসের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। 1941 সালের জুন থেকে 1945 সালের জুন পর্যন্ত বিশ্ব নেতাদের নানা প্রচেষ্টায় এবং গৃহীত বিভিন্ন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে গড়ে ওঠে জাতিসংঘ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5 স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, রাশিয়া ও গণচীন হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী দেশ। জাতিসংঘের উদ্দেশ্য কি? জাতিসংঘের সনদের প্রস্তাবনা এবং 1 অনুচ্ছেদে সংস্থাটির উদ্দেশ্যসমূহ বর্ণিত হয়েছে এইভাবে যে বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা রক্ষা করা, পৃথিবীর স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা এবং মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধ এবং আন্তর্জাতিক অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সমস্যাবলী নিরসনের দ্বারা সৃষ্ট বাধ্যবাধকতার প্রতি সুবিচার ও সম্মান প্রদর্শন করা এবং জাতিসংঘকে রাষ্ট্রসমূহের ক্রিয়াকলাপের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। এবার আসা যাক জাতিসংঘের সাংগঠনিক কাঠামো কী। সনদের 7 ধারায় উল্লিখিত এই 6 সংস্থা সাধারণ পরিষদ অর্থাৎ দ্য জেনারেল অ্যাসেম্বলি, নিরাপত্তা পরিষদ সিকিউরিটি কাউন্সিল, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ দ্য ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, অচি পরিষদ দ্য ট্রাস্টিশিপ কাউন্সিল, আন্তর্জাতিক বিচারালয় দ্য ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এবং সচিবালয় অর্থাৎ দ্য সেক্রেটারিয়েট। এছাড়াও জাতিসংঘ সনদে কয়েকটি সহায়ক সংস্থা এবং বিশেষ উদ্দেশ্য সাধক সংস্থা সংগঠনেরও ব্যবস্থা রয়েছে। বর্তমানে এই ধরনের কয়েকটি সংস্থা হল ইউনেস্কো, খাদ্য ও কৃষি সংস্থা, আন্তর্জাতিক শ্রম সংস্থা, জাতিসংঘ পরিবেশ কর্মসূচি এবং অন্যান্য। জাতিসংঘের সদস্য সংখ্যা হচ্ছে মোট 193 দেশ। বিশ্বের প্রায় সব স্বীকৃত রাষ্ট্রই এর সদস্য। তবে উল্লেখযোগ্য ব্যতিক্রম হলো
কসোভো ও ভ্যাটিকান সিটি। এই দুটি দেশ এখনও অবধি জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি। জাতিসংঘে যোগদানকারী সর্বশেষ সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের ম্যানহাটনে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। এটি 16 একর জমিতে, ভবনটি ইস্ট নদীর তীরে অবস্থিত। সদর দপ্তর স্থাপনের জমি কেনার জন্য জন ডি রকফেলার জুনিয়র $8.5 মিলিয়ন ব্যয় করেন। তিনি জাতিসংঘকে এই জমি দান করেছিলেন। সদর দপ্তরের মূল ভবনটির নকশা প্রণয়ন করেন লে কার্বুসিয়ে, অস্কার নিয়েমেয়ার সহ আরও অনেক খ্যাতনামা স্থপতি। নেলসন রকফেলারের উপদেষ্টা ওয়ালস কে হ্যারিসন এই স্থপতি দলের নেতৃত্ব দেন। 1951 সালে আনুষ্ঠানিকভাবে সদর দপ্তরের উদ্বোধন হয়। 1949 সালের আগে পর্যন্ত লন্ডন ও নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে জাতিসংঘের কার্যালয়ের অবস্থান ছিল। নিরাপত্তার খাতিরে জাতিসংঘের কার্যালয়ে প্রেরিত সকল ধরনের চিঠিপত্র পরীক্ষণ নিরীক্ষণ সহ জীবাণুমুক্ত করা হয়। এবার আসা যাক যে জাতিসংঘের ভাষা কয়টি। জাতিসংঘের অফিসিয়াল ভাষা বা দাপ্তরিক ভাষা হচ্ছে মোট 6টি, ইংরেজি, ফরাসি, স্পেনীয়, আরবি, চীনা এবং রুশ। এই 6টি ভাষা নিয়ে জাতিসংঘ পরিচালিত হয়। জাতিসংঘ বা রাষ্ট্রসংঘের সচিবালয়ে 2টি ভাষা ব্যবহৃত হয়, ইংরেজি এবং ফরাসি। জাতিসংঘের অফিসিয়াল বা দাপ্তরিক ভাষাগুলোর মধ্যে ইংরেজির 52টি সদস্য রয়েছে। দেশের সরকারি ভাষা ফরাসি হলো 29টি দেশের এবং আরবি হচ্ছে 24টি দেশের, স্পেনীয় হচ্ছে 20টি দেশের, রুশ 4টি দেশের এবং চীনা ভাষা হচ্ছে 2টি দেশের সরকারি ভাষা। তো আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন ভারত রাষ্ট্রসংঘে বা জাতিসংঘে যখন পরিচালনা করেন তখন এই যে ইংরেজি 52টি দেশ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভারত। মহাসচিব জাতিসংঘের সনদের 97 অনুচ্ছেদ মোতাবেক মহাসচিবকে প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। সনদে আরও বলা হয়েছে যে মহাসচিব যে কোনো বিশ্ব শান্তিভঙ্গের আশঙ্কা ও নিরাপত্তার খাতিরে কঠোর পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে নিরাপত্তা পরিষদে প্রস্তাব আনতে পারেন। মহাসচিব পদটি দ্বৈত ভূমিকার অধিকারী, জাতিসংঘের প্রশাসক এবং কূটনৈতিক ও মধ্যস্থকারী হিসেবে। নিরাপত্তা পরিষদের সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্ত অনুসারে জাতিসংঘের সাধারণ পরিষদ মহাসচিব নিযুক্ত করেন। 1 বা 2 মেয়াদে 5 বছরের জন্য ভৌগোলিক চক্রাবর্তে মহাসচিব পদে মনোনীত করার বিধান চলে আসছে। বর্তমানে মহাসচিব পদে রয়েছেন পর্তুগালের নাগরিক অ্যান্তনি গুতেরেস। জাতিসংঘের এবার সাধারণ পরিষদ অর্থাৎ জেনারেল অ্যাসেম্বলি। জাতিসংঘের 6টি অঙ্গ সংগঠনের মধ্যে সর্বাপেক্ষা প্রতিনিধিত্বমূলক অঙ্গ সংস্থা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি। জাতিসংঘকে যদি একটি সরকার রূপে বিবেচনা করা হয় তাহলে সাধারণ পরিষদ হলো তার জনপ্রিয় কক্ষ, মূল আলোচনা ও বিতর্কের কেন্দ্র। এটি একমাত্র পরিষদ যেখানে জাতিসংঘের সদস্যভুক্ত সকল রাষ্ট্র সমমর্যাদা ও প্রতিনিধিত্বের অধিকারী হিসেবে অবস্থান করে। তাই সাধারণ পরিষদকে বিশ্বমানের সংসদ নামেও অভিহিত করা হয়ে থাকে। অধিবেশন ও আলোচ্যসূচি কী জাতিসংঘের? সাধারণ পরিষদ হল বিশ্বের মহাপরিষদ, এটিকে বিশ্বের আইনসভাও বলা হয়ে থাকে। প্রতি বছর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে সাধারণ পরিষদের অধিবেশন বসে। সাধারণত ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ওই অধিবেশন চলে। প্রয়োজন বোধে বিশেষ অধিবেশন এবং বিশেষ জরুরি অধিবেশন আয়োজনের ব্যবস্থা আছে সনদের 20 নং ধারায়। সংসদের 20 নং ধারা অনুসারে নিরাপত্তা পরিষদের 9 জন সদস্য অথবা জাতিসংঘের সংখ্যাগরিষ্ঠ সদস্য কিংবা সংখ্যাগরিষ্ঠদের সম্মতি নিয়ে একজন সদস্যের অনুরোধে মহাসচিব 24 ঘন্টার বিজ্ঞপ্তি মারফত বিশেষ জরুরি অবস্থাজনিত পরিস্থিতিতে সাধারণ পরিষদের বিশেষ জরুরি অধিবেশন আহ্বান করতে পারেন। আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার প্রয়োজনে কখনও কখনও এই ধরনের বিশেষ জরুরি অধিবেশন আহ্বান অপরিহার্য হয়ে পড়ে। 1956 এবং 1958 সালে যথাক্রমে সুয়েজ ও হাঙ্গেরি সংকট, জর্ডান এবং লেবাননের সংকট মোকাবেলা এবং 1950 সালে শান্তির জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রস্তাব গ্রহণের জন্য পরিষদের বিশেষ জরুরি অধিবেশন আহ্বান করা হয়েছিল। প্রত্যেক অধিবেশনের শুরুতে অধিকাংশ সদস্যের ভোটে একজন সভাপতি বার্ষিক ভিত্তিতে নিযুক্ত হন, অতঃপর তার মাধ্যমেই সভার কর্মসূচি গ্রহণ ও পরবর্তী কার্যক্রম পরিচালিত হয়। সভাপতি আলোচ্যসূচি নির্ধারণ করেন। অধিকাংশ সদস্য রাষ্ট্রের ভোটে যে কোনো রূপে সিদ্ধান্ত গৃহীত হয়। ওয়েস্টমিনস্টার সেন্ট্রাল হল লন্ডন ছিল 1946 সালে জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম সভাগৃহ। এবার আসা যাক যে এই জাতিসংঘ কীভাবে কার্য পরিচালনা করে। প্রতিটি অধিবেশনে পূর্বে সাধারণ পরিষদ সদস্যগণ নিজেদের মধ্যে থেকে একজন সভাপতি, 21 জন সহসভাপতি এবং সাধারণ পরিষদের 7টি মুখ্য কমিটির চেয়ারম্যান নির্বাচিত করেন।
পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রতিনিধিত্বের ক্ষেত্রে সমতা প্রতিষ্ঠার জন্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রে পৃথিবীর 5টি অঞ্চল থেকে আবর্তনশীল নীতির ভিত্তিতে প্রতি বছর সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হন। এই 5টি অঞ্চল হলো আফ্রিকা, এশিয়া, পূর্ব ইউরোপ, লাতিন আমেরিকা ও পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশ। সাধারণ পরিষদের প্রতিটি অধিবেশনে কর্মসূচিগুলি অনুমোদনের জন্য পেশ করতে হয়। এবার ভোটদান কিভাবে হয়ে থাকে জাতিসংঘে? জাতিসংঘে সনদের 18 নং ধারায় ভোটদানের পদ্ধতি সম্পর্কে আলোচনা আছে। সাধারণ পরিষদের প্রতিটি সদস্য রাষ্ট্রের একটি করে ভোট রয়েছে, তবে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য সদস্যদের 2/3 সমর্থন প্রয়োজন। এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আছে যেমন আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য সুপারিশমূলক প্রস্তাব গ্রহণ, নিরাপত্তা পরিষদের 10 জন অস্থায়ী সদস্য নির্বাচন, অচি পরিষদ এবং অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যদের নির্বাচন, জাতিসংঘের নতুন সদস্য পদ প্রদান, জাতিসংঘের অধিকার ও সুযোগ সুবিধা বাতিল, সদস্যকে বহিষ্কার, অচি ব্যবস্থা বিষয়ক প্রশ্নের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ এবং বাজেট সম্পর্কিত প্রশ্নাদি। এছাড়া অন্যান্য ক্ষেত্রে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভোটে সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে। জাতিসংঘের সাধারণ ক্ষমতা ও কার্যাবলী। জাতিসংঘের সনদের 9 নং অনুচ্ছেদ থেকে 22 নং অনুচ্ছেদে বর্ণিত বিষয়াবলীর আলোকে সাধারণ পরিষদের গঠন, ক্ষমতা, কার্যাবলী ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। সাধারণ পরিষদে জাতিসংঘের গুরুত্বপূর্ণ সংস্থা হিসেবে নিচের কাজগুলো সম্পাদনা করে থাকেন। সেই আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিষয়ক কার্যাবলীগুলি হলো কোনো রাষ্ট্র বা সদস্য রাষ্ট্র কর্তৃক শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত যে কোনো বিষয়ে সাধারণ পরিষদে প্রেরণ করা যায়। প্রেরিত বিষয়ে পরিষদ কর্তৃক পর্যালোচনা করার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে প্রেরণ করা হয়। সনদে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষমতা নিরাপত্তা পরিষদকে ন্যস্ত করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে সাধারণ পরিষদকে আলোচনা ও সুপারিশের গুরুত্বপূর্ণ ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। সনদের 11 নং ধারা অনুসারে সাধারণ পরিষদ তার নিকট উত্থাপিত আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা বিষয়ক যে কোনো প্রশ্ন আলোচনা করতে পারে। সাধারণ পরিষদ আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বিঘ্নকারী কোনো পরিস্থিতির বিষয়ে নিরাপত্তা পরিষদের দৃষ্টি আকর্ষণ করতে পারে, তবে নিরাপত্তা পরিষদ যদি ভেটো প্রয়োগ করার দরুন আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে সাধারণ পরিষদ 1950 সালের 3 নভেম্বর গৃহীত শান্তির জন্য ঐক্য প্রস্তাব অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবে। আর্থিক এবং বাজেট সংক্রান্ত ক্ষমতা হচ্ছে সনদের 17 নং ধারা অনুসারে জাতিসংঘের বাজেট পাস করা এর অন্যতম কাজ। এছাড়া শাখা সংস্থার বাজেট পরীক্ষা নিরীক্ষাসমূহ অনুমোদন করে, পাশাপাশি সদস্যভুক্ত রাষ্ট্রসমূহের বার্ষিক চাঁদার পরিমাণ স্থির করে থাকেন। আর্থিক ক্ষমতার প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের কয়েকটি সীমাবদ্ধতা আছে। সাধারণ পরিষদ কোনো সদস্যকে তার দেয় অর্থ দিতে বাধ্য করতে পারে না, এর ফলে সমস্যা সৃষ্টি হয় এবং জাতিসংঘ প্রশাসনিক ব্যয়ভার বহন ও অন্যান্য উন্নয়নমূলক দায়িত্ব পালনের ক্ষেত্রে তীব্র সমস্যার সম্মুখীন হয়। 80-এর দশকে জাতিসংঘের আর্থিক অবস্থা এক চরম সংকট পরিস্থিতির সম্মুখীন হয়। 1986 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার দেয় $210 মিলিয়ন মধ্যে $110 মিলিয়ন বকেয়া রাখে। তৎকালীন মহাসচিব পেরেস দা কুয়েলারের উদ্যোগে ব্যয় সংকোচন নীতি অনুসরণের ফলে $70 মিলিয়ন ব্যয় সংকোচন সম্ভব হয়। এবার সদস্য গ্রহণ ও বহিষ্কার। নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে যে কোনো রাষ্ট্রকে নতুন সদস্যরূপে গ্রহণ করতে পারে, পাশাপাশি পুরাতন যে কোনো সদস্য রাষ্ট্রকে সাময়িক কিংবা স্থায়ীভাবে বহিষ্কারও করতে পারে। নতুন সংস্থা গঠনের ক্ষমতা হচ্ছে জাতিসংঘের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনে এবং তার উদ্দেশ্য ও লক্ষ্য রূপায়ণের জন্য সাধারণ পরিষদে সহযোগী সংস্থা গঠন করতে পারে। আণবিক শক্তি কমিশন, শান্তি পর্যবেক্ষণ কমিশন সহ কয়েকটি সহযোগী সংস্থা সাধারণ পরিষদ গঠিত হয়েছে। সনদ সংশোধনের কোনো প্রস্তাব নিরাপত্তা পরিষদের সম্মতিক্রমে এবং সাধারণ পরিষদের 2/3 সদস্যের সম্মতি লাভ করলে কার্যকরী হয়, তবে নিরাপত্তা পরিষদের সম্মতি বলতে 5 জন স্থায়ী সদস্য সহ অন্তত 9 জনের সম্মতি থাকা প্রয়োজন। জাতিসংঘের নতুন সদস্যভুক্তি এবং বিদ্যমান সদস্যদের বহিষ্কারের ক্ষেত্রে সাধারণ পরিষদকে ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। এবার সুপারিশের ক্ষমতা কী? সনদের 13 নং ধারা অনুসারে আন্তর্জাতিক আইনের প্রগতিশীল বিকাশ ও সংকলনে উৎসাহদান এবং রাজনৈতিক ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার প্রসার, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতার প্রসার সাধন এবং জাতি, স্ত্রী, পুরুষ, ভাষা ও ধর্ম নির্বিশেষে সকলের জন্য মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতার উপলব্ধিতে সাহায্যদানের জন্য সাধারণ পরিষদ সুপারিশ করতে পারে। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সাধারণ কল্যাণ ব্যাহত করতে পারে এমন বিষয়ে শান্তিপূর্ণ উপায়ে বিরোধ মীমাংসার সুপারিশ করতে পারে।
এবার শেষে আসা যাক যে জাতিসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনসের সাফল্য কী এবং ব্যর্থতা কী। তো প্রথমেই দেখে নিই সাফল্যসমূহ কী কী রয়েছে। প্রথম সাফল্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা। আন্তর্জাতিক শান্তির মধ্যে রয়েছে এ পর্যন্ত 69 বেশিটি দেশে শান্তি মিশন, যার মধ্যে 16 চলমান রয়েছে, 172 আসন্ন যুদ্ধ বন্ধ করা হয়েছে, 1948 সালে প্যালেস্তাইন যুদ্ধ বন্ধ করা, 1988 সালে ইরাক যুদ্ধ বন্ধ করা, 1950 সালে কোরীয় সংকট সমাধান করা এবং 1955 সালে সুয়েজ সংকট মোকাবেলা করা, 1991 সালে ইরাক কুয়েত সংকট মোকাবেলা করা। দ্বিতীয় হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে UNDP, ইউনিসেফ, ইকোসো প্রতিষ্ঠা করা। তারপর উপনিবেশ বিলোপ ও গণতন্ত্র প্রতিষ্ঠা কম্বোডিয়া, নামিবিয়া, এল সালভাদর, মোজাম্বিক এ গণতন্ত্র উত্তরণ, মানবাধিকার প্রতিষ্ঠা 1948 সালে মানবাধিকার সনদ ঘোষণা করা হয়। উন্নয়নের অবদান হচ্ছে MDG বাস্তবায়ন, SDG প্রণয়ন, UNDP অর্থাৎ ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম প্রতিষ্ঠা করা। পরিবেশ সংরক্ষণে হচ্ছে UNFCCC প্রতিষ্ঠা করা। এরপর হচ্ছে 7 শিশু ও নারী অধিকার রক্ষণের জন্য CEDAW প্রতিষ্ঠা, ইউনিফর্ম প্রতিষ্ঠা, স্বাস্থ্যসেবার জন্য WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গঠন, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য ILO অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন গঠন, আন্তর্জাতিক আইন জন্য আন্তর্জাতিক বিচারালয় প্রতিষ্ঠা, তারপর পরমাণু অস্ত্র বিস্তার রোধের জন্য 1968 সালে NPT গঠন, 1996 সালে CTBT, 1957 সালে IAEA গঠন, এবং শেষ 12 হচ্ছে বিশ্ব ঐতিহ্য সংরক্ষণে ইউনেস্কোর প্রতিষ্ঠা, এবং 13 হচ্ছে বিশ্ব বাণিজ্য সম্প্রসারণে WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের গঠন। তবে এর কিছু ব্যর্থতাসমূহ রয়েছে। ব্যর্থতার মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্য শান্তি রক্ষায় বর্তমানে ব্যর্থ রয়েছে ইউনাইটেড নেশন, মধ্যপ্রাচ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি এখনও অবধি, ইরাক আফগান প্যালেস্তাইনে আগ্রাসনের রোধে ব্যর্থ, কিউবান মিসাইল সংকট নিরসনে ব্যর্থ রয়েছে, কসোভো আলবেনিয়াতে জাতিগত সমস্যা নিরসনে ব্যর্থ রয়েছে, 6 হচ্ছে বসনিয়া সংকট সমাধানে ব্যর্থ, 7 হচ্ছে ভিয়েতনামে যুদ্ধবন্ধে ব্যর্থতা, নিরস্ত্রীকরণে ব্যর্থ হচ্ছে উত্তর কোরিয়া এবং ইসরায়েলে। আপনারা জানেন ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে দীর্ঘদিন ধরেই আপনার সম্পর্ক খুব একটা ভালো নেই, দীর্ঘদিন ধরেই যুদ্ধ চলছে, এবং ইসরায়েলের যে প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু চেঞ্জ হওয়ার পরেও খুব একটা সুরাহা অর্জন করতে পারেনি। তারপর হচ্ছে আরব বসন্ত পরবর্তী আরব দেশগুলোতে সন্ত্রাসবাদ দমনে ব্যর্থতা, মিয়ানমারের রোহিঙ্গা সংকট নিরসনে ব্যর্থ, এবং লাস্ট হচ্ছে জাতিসংঘের USA প্রাধান্য ইত্যাদি। তো বন্ধুরা, ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘ সম্পর্কে যে সমস্ত ইনফরমেশান আপনাদের কাজে লাগতে পারে সবকটি আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আই হোপ আপনাদের ইনফরমেশানগুলো সবকটি যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে এবং আপনারা সবকটা ইনফরমেশান ভালোভাবেই বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো ইনফরমেশান ছাড়া পড়ে বা নতুন কিছু ইউনাইটেড নেশন সম্পর্কে জানতে চান বা কৌতূহলী, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটি আমি যথাযথভাবে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও সব কিছু ইউনাইটেড নেশন সম্পর্কে জানতে পারেন এবং অন্যান্য ভিডিও সম্পর্কেও ওয়াকিবহল থাকবেন। এবং যাওয়ার আগে সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।